এখনই আমাদের 35 প্লাস আছে, হ্যাঁ তো হয় নাই 36 হয়, কোনোদিন 34 হয়, কোনোদিন 35 হয়, তবে গোটা 38 39 40 এর ভিতরে থাকবে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই অধিক দুধের গাভী চেয়ে থাকেন, বিশেষ করে অনেকে এখন 30-35 এ ধরনের গাভীও খুঁজে থাকেন। তো সচরাচর এই ধরনের গাভী আমরা পাই না, তো আজকে আমরা এখানে পেয়েছি। তো আজকে এই জন্য আপনাদেরকে কিছু গাভী দেখাবো। এখানে 40 লিটার দুধের গাভীও রয়েছে, মাশাআল্লাহ। এই খামারের মালিক হচ্ছেন নজরুল ভাই। আর আপনারা জানেন নজরুল ভাইয়ের ঠিকানা হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানার পুকুরিয়া, আপনার হচ্ছে ধর্মদি গ্রাম। তো ভাই দীর্ঘদিন যাবত এখানে এই খামারটা পরিচালনা করতেছেন, পাশাপাশি বিক্রিও করেন। তো ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম যে এই শীতকালে গাভীর দাম কিছুটা কমেছে, হ্যাঁ অনেকটাই কমেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আমি যেসব গাভীর সামনে দাঁড়িয়ে আছি খুবই চমৎকার গাভী। তো আজকে এগুলোর দুধের লিটার এবং দরদাম সহ বিস্তারিত জানাবো। আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা, তো নজরুল ভাই আপনাকে তো মোটামুটি সবাই চিনে বাংলাদেশের, দীর্ঘদিন যাবত আপনি খামার পরিচালনা করতেছেন, পাশাপাশি এখান থেকে বিক্রিও করেন। তারপরও নতুনদের জন্য আপনার পরিচয়টা একটু দেন। আমার নাম মোহাম্মদ নজরুল মির্জা, গ্রাম ধর্মদি, পুকুরিয়া বাস স্ট্যান্ডের পাশেই আমাদের গ্রামটা অবস্থিত, উপজেলা ভাঙ্গা, জেলা ফরিদপুর। আচ্ছা নজরুল ভাই, এবার আমি শুনতে পেলাম যে আপনার এখানে 35 লিটার উপরে 40 লিটার দুধের গাভী আছে। সেটা জানার পরে আমি ছুটে চলে আসলাম, কারণ এই ধরনের গাভী সচরাচর বাংলাদেশে আমি এখন দেখি না কেউ বিক্রি করে। তো আপনার এখানে শোনার পরে চলে আসলাম। এটা কি আসলে কতটা বাস্তব? না, বাস্তব কথা আসলে গেলে খুব সচরাচর পাওয়া যায় না, আর মুখে পাওয়া যায়। যাদের কোনো মনে কোনো অস্তিত্ব নেই, যে ধরনের ব্যবসায়িকরা অনেকে আছে যারা অস্তিত্বহীন, তাদের মুখে অনেক পাওয়া যায়, কিন্তু বাস্তবে একটা গাভীর 35 লিটার দুধ, এটা কিন্তু বিশাল ব্যাপার, এটা খুব কম পাওয়া যায়। হ্যাঁ, কিন্তু আমরা কাস্টমার উদ্দেশ্যে বলতে চাই, আপনার গরুগুলো আগে জাত মান চিনতে হবে। হ্যাঁ, গরু ঠাস ঠুস কিনলেই হবে না, গরু আগে চিনেন, জানেন, নিজেকে মনোনিবেশ দেন গরুর প্রতি, গরু আপনাকে দিয়ে যাবে। তবে এই গরুগুলো জাত মানে খুবই ভালো, চমৎকার। যারা গাভী বিশেষজ্ঞ, ওদেরকে ভিডিওগুলো দেখাইলে পরে গরুর যে অলানের উপর রগগুলা, বেনগুলা, মানে দুধের, তারপরে গরুগুলার বানগুলা দুধ দহন করে সে নিবে, 2 দিন 3 দিন থাইকে তার মন চলে, তার রাখাল দিয়ে এখানে আমার বাড়িতে অবস্থান করে সে দেখে সুন্দরভাবে নিয়ে যাবে। যদি কথা কাজের সাথে মিল হয় নিবে, তাহলে নিবে, না তার মতো সে, আমার মতো আমি। ঠিক আছে, তো ভাই চলুন আপনার সেই আকর্ষণীয় 40 লিটার দুধের গাভীগুলো আমরা একটু দেখাই। হ্যাঁ আচ্ছা নজরুল ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর একটি বাচ্চা সহ বড় একটি গাভী দেখা যাচ্ছে। এটা কি জাতের? এটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। জি। এটা কয় দাঁতের? এটা দাঁত অনলি 2 খান দাঁত ভাঙে নতুন উঠতেছে, আগে দাঁত ভাঙেনি। মাত্র 2 দাঁত, নতুন গাভী? হ্যাঁ, নতুন গাভী। আচ্ছা, বাচ্চাটা কি জাতের? এটাও আপনার হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বাট ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। জি। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, একদম সবকিছুই মনে হয় সাদা এটার। হ্যাঁ, চোখের ইয়া সবকিছু। তো এটা থেকে এখন ফার্স্ট বিয়ান কত লিটার দুধ এখন পাচ্ছে? আমরা এখন বাচ্চার বয়স তো কম। হ্যাঁ, এটা বাচ্চা আসলে কি 20 দিন না হলে পরে না এই প্রপারলি দুধটা আসে না। হ্যাঁ, 20টা দিন হলে পরে 20-22 দিনের ভিতরে, হ্যাঁ, এই যে গরু যে অলান দেখেন না, নতুন করে আবার একটা অলান করে। হ্যাঁ, 10-12 দিন পরের থেকে গরুর যে অরিজিনাল যে গরুর যে যা প্রয়োজন, হ্যাঁ, এই গরুটার ভিতরে তা সবই আছে। লেজটা শর্ট আছে, অনেক শর্ট। উলান পালান তো মাশাআল্লাহ, গাভীর হাইট যেরকম। হ্যাঁ, তো এটা কত লিটার এখন যদি একটু বলতেন? এখনো প্রায় 20 লিটার দুধ এসে গেছে। এখন 20 লিটার এসে গেছে, কিন্তু 18 লিটার তার জন্য গ্যারান্টি। গ্যারান্টি। আচ্ছা, পরে কি আরো বাড়বে নাকি না? আশা করি যে 20 প্লাস হবে।
আশা করতেছি। হ্যাঁ, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাইতেছি 2,65,000। 2,65,000। হ্যাঁ, এই গরু অরিজিনাল তো দাম ছিল 3 লাখ আগে, এখন তো শীতের মৌসুম, একটু নরম বাজারটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন একটু দাম কম। দাম কম, তাহলে 3 লাখের গাভী না, অনেকে এই গরু 3 লাখ দিয়ে নিলেও তার লাভ, কারণ এইগুলা যুবতী গরু, এটা ব্রাইট ফিউচার আছে। আচ্ছা, তারপর তো আলোচনা করতে পারবে। হ্যাঁ, আলোচনা করতে পারবে। আচ্ছা, মাশাআল্লাহ, বিশাল বড় একটি গাভী দেখতে পাচ্ছি। আসলে গাভীটা 6 দাঁত, আগে একটা বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয় বাচ্চা দিল। হ্যাঁ, আচ্ছা এটা আচ্ছা, খুব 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 বড় গাভী, আসলে গাভী খুব কম দেখা যায়। হ্যাঁ, খুব কম দেখা যায়। এই গাভীর যে সাইজের কত বড়, 5 ফুটের উপর উঁচু হয়ে আছে, লম্বা দেখছেন না, বিশাল বড় গাভী, দুধওয়ালা গাভী, অনেক দুধ। কয় দাঁতের এটা? দাঁতে 6 খান। দাঁতে 6 খান। হ্যাঁ, 3 বেলা দুধ দহন করা লাগে। 3 বেলা? 3 বেলা দুধ দহন করলে অলান 8 রাত আপনারা এসে দেখছেন না, রাত্রেও দুধ দহন করলো। ভাই, গাভীর পিছনে কিন্তু আপনাকে বেশি একটা দেখা যাচ্ছে না, মাশাআল্লাহ, অনেক হাইট বড় অনেক গাভী, ভালো হ্যাঁ। গাভীর। আর আমি তো 5 ফুট 6 ইঞ্চি উঁচু। আচ্ছা আচ্ছা, না গাভীটা মাশাআল্লাহ দেখতে অনেক চমৎকার। তো এটা কয় দাঁতের? এটা দাঁতে 6 খান ভাই। 6টা। আচ্ছা, যে বিয়ানটা দিছে এটা কততম বিয়ানে বাচ্চা? এটা দ্বিতীয় বাচ্চা দিল, সাথে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা কতদিন হয়েছে ভাই? এই বাচ্চার বয়স আজকে 14, 15, 16 দিন হয়েছে আজকে। 16 কি দিন। বার? এখন তো মোটামুটি দুধ টানতেছেন কিরকম? হ্যাঁ, এখন 35-এর উপরে চলে আসছে অলরেডি, 3 বেলা দুধ দহন করে। 35? হ্যাঁ, এটা 40 কেজি আমাদের টার্গেটে, 40 গত প্রথম বিয়ানে যে টার্গেট না, সেই হিসেবে আমরা জানি যে 40 হবে এবার, আশা করতেছি। 40? হ্যাঁ, 40। যাক মাশাআল্লাহ ভাই, 40 লিটার দুধের গাভী কিন্তু খুব কম সচরাচর পাওয়া যায়। বাংলাদেশে এখন খুবই কম। হ্যাঁ হ্যাঁ, আপনাদের এটা সংগ্রহ করা কোথা থেকে? আমাদের এটা এই স্থানীয় এই জায়গার থেকে, তারা ওই গৃহস্থ পরিবারের থেকে কেনাও, তারা বিক্রি করবে না, তার ছেলেরা যে সৌদি আরব পাঠাইলো তো, এক গরু বিক্রি করে সৌদি আরব পাঠাই দিয়েছে। 3 বেলাতে 40 লিটার? হ্যাঁ, এখনই আমাদের 35 প্লাস আছে। হ্যাঁ, 35 তো plus। হয় নাই 36 হয়, কোনোদিন 34 হয়, কোনোদিন 35 হয়, তবে গরুটা 38, 39, 40 এর ভিতরে থাকবে। আচ্ছা আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা ভাই? আর সেটার দামটা আলোচনা সাপেক্ষে, যদি কারো পছন্দ হয়, গরু এসে দেখভাল করে আমার বাড়িতে 2 দিন থাইকে সে দুধ দহন করে নিয়ে যাবে। আচ্ছা, এটার দামটা আপনি চাবেন না? না, এটা যেহেতু আলোচনা এটা বেশি সাপেক্ষে। দুধের গাভী। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে নজরুল ভাই, চলেন আরো আছে ওইগুলো দেখি। আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হলিস্টাইন ফ্রিজিয়ান। এটা হলিস্টাইন ফ্রিজিয়ান? এর চামড়া গুলো কি একদম পাতলা রসুনের শসার মতো, বুঝছেন, জাত গরু, আচ্ছা, খুব জাত। খুব জাত? হ্যাঁ। আচ্ছা, একটু খুব জাত যদি চিনাতেন আমার দর্শক। এই গলাগুলো চিকুন থাকবে, হ্যাঁ, আর লেজটা থাকবে গিরার উপরে, ছোট যে গরু, থাকবে। হ্যাঁ, লেজ থাকবে গিরার উপরে, চিকুন চামড়াটা থাকবে, পাতলা থাকবে। চামড়াটা পাতলা থাকবে, আর অলানের উপর দিয়ে এই যে দেখেন না, এই যোগের মতো এই যে রগগুলো রগ বেশি আছে। হয়েছে থাকবে। হ্যাঁ, রগগুলো দেখা যাবে, আর এই যে বেন দুইটা, এই যে রগ, বড় দুধের রগ আছে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রগগুলো যে গরুর একটু থাকবে, মোটা মোটা হবে। ওইগুলা অনেক গরু আছে অলানের ভিতরে শুধু খালি মাংস আর মাংস, ও গরু ভালো না। আচ্ছা আচ্ছা, তো এটা কয় দাঁতের? এইগুলো দুধ এটা 2 দাঁত। 2 দাঁতের গাভী? হ্যাঁ, সাথে বকন বাচ্চা, বকনা বাচ্চা, যে প্রথম বাচ্চাটা বিয়ানো বাচ্চা, হ্যাঁ। ফার্স্ট বিয়ানের গাভী, যাক খুব ভালো। এই ধরনের গাভী কিন্তু অধিকাংশ দর্শক এই ধরনের গাভী চেয়ে থাকে, যে ফার্স্ট বিয়ানের হলে খুবই মানুষ তো ভালো হয়। আসলে অনেকে এখনো চিনে না গরু বাছুর, চিনে খালি মাংসওয়ালা গোস্তওয়ালা গরু কোনটা সেটা আচ্ছা চিনে। আচ্ছা, না গোস্ত সাদা কালা দেয় না। গরু কিনে নিয়ে যায়, শাহিওয়াল গরু, গোস্তওয়ালা গরু। আচ্ছা, গরু আগে না, আমি চিনতে কিছুদিন হবে। আগে একটা ভিডিও করেছি টঙ্গীতে, তো উনি একদম রিয়েল খামারি, তো ওনার এখানে দেখলাম যে সব গরু কাবু। আমি জিজ্ঞেস করলাম যে আসলে আপনার এখানে তো সব গরু একদম কাবু কাবু, তখন উনি বললেন যে আসলে দুধের গাভীগুলো আপনার শুকনা হবে, শুকনা হবে, আর যেটা আপনি ওই যে শাহিওয়াল ওইটা নিলে আপনার গুস্ত হবে কিন্তু দুধ হবে না। সঠিক। আচ্ছা, তো এটা থেকে এখন কত লিটার পাচ্ছেন? এইটা আপনার 17-18 হচ্ছে। 17-18? হ্যাঁ মাশাআল্লাহ, এটা 2 বেলা 17-18। হ্যাঁ, যে দুধগুলো বলতেছেন এগুলো তো আপনার এখানে আইসা একদম না, ফাইকা যা আছে। এই ওই দুধ আমাদের মুখ দিয়ে নেওয়া লাগবে না, তিনি এসে বাস্তবে এখানে দুধ দহন করে নিয়ে যাবেন। যদি দেখা যায় যে দুধের সাথে মিল নাই, তার গাড়ি ভাড়া দিয়ে দেবো না, সে চলে যাবে। আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত টাকা? এর দাম চাইতেছি 2,45,000। 2,45,000? এটা হচ্ছে আপনার চাওয়া দাম? হ্যাঁ, তারপরে তো আলোচনা করতে আলোচনার সাপেক্ষে কম বেশি হবে, একদম গাভী ঠাল বিক্রি হয় না। পারবো। আচ্ছা,
ঠিক আছে ভাই, চলেন আপনার আরো অরিজিনাল গাভীর যে দেখছেন ফ্রেমটা তার ভিতরে আছে না? হ্যাঁ ভাই, তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হ্যাঁ। আচ্ছা, এটা কয় দাঁতের? এটা 2 দাঁত। 2 দাঁত। হ্যাঁ। ফার্স্ট বিয়ান দিবে? হ্যাঁ। কত মাসের গাভ? এই হয়তো বা 1 সপ্তাহের ভিতরে বাচ্চা দিবেন। 1 সপ্তাহের ভিতরে। 1 সপ্তাহ বা 10 দিন এরকমই। আচ্ছা, এটা জাতমানটা যদি একটু বলতেন। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব জাত গরু, একদম রসুন চুষার মতো পাতলা চামড়াটা। আচ্ছা, বাটগুলো একটু ছোট ছোট দেখতে পাচ্ছি। ওই বাটগুলো ওখানে হয়েছে, ওই যে ভার করছে তো দুধের, ওই যে পানি বাড়াইছে, হ্যাঁ, যে কারণে ওই যে অলানের উপরে বেশি চাপ হয়ে বাটগুলা ভিতরে চলে গেছে। আচ্ছা, এটা আপনার কাছে কি মনে হয় কত লিটার দুধ দিতে এটা পারে? অলমোস্ট আশা তো করি যে 20। আচ্ছা, এটা হচ্ছে জাতমানের উপর একটা ধারণা, যেহেতু এর পরে গরু জাত না, এই দেন চামড়াটা দেন একদম পাতলা এটা চামড়া। তো আর নিশ্চিতভাবে বলা যায় না। তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাইতেছি 2,65,000। 2,65,000। হ্যাঁ, এটা হচ্ছে চাওয়া দাম, তারপর আলোচনা করতে হ্যাঁ হবে। হ্যাঁ সঠিক। আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হলো গরুর জগতে যে মাস্টার যে গরুগুলো, হ্যাঁ, এইগুলা দামে বিরাট এটা না, কিন্তু ওই যে আপনি ওই যে মানুষের তো গরু চিনে না, বুঝছেন, আচ্ছা না চিনলে আর কি গরু ওই মাংসওয়ালা দেখে দেখে কিনে নিয়ে যায়। আসলে বাস্তবের সাথে এগুলো কোনো মিল নাই, এগুলো দুধালা গরু। এটা দুধালা গরু। তো এটা এখন কয় দাঁতে? এটা দাঁত ছেড়ে গেছে ভাই। দাঁত ছেড়ে গেছে, তো এটাতে তো আগেও দুধ পাইছেন। হ্যাঁ হ্যাঁ। তো এটা কততম বিয়ান দিবে এটা? এটা না, এটা বাচ্চা দিছে ভাই, এটার সাথে একটা ষাঁড় বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা সাদা আছে। কালা। হ্যাঁ। আচ্ছা, তো এটা থেকে এখন কত লিটার দুধ পাচ্ছেন? এটা আপনার 18 লিটার দুধ সে দহন করে দেবে। 18। আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে। তো এটার দাম চাবেন কত টাকা? এই গোটের দাম 2,10,000 ভাই। 2,10,000 হচ্ছে চাওয়া দাম, তারপর আলোচনা করতে পারবে। তো নজরুল ভাই, আপনার কাছ থেকে তো অনেকে আসলে গাভী নিতে চাবে, তারা কিভাবে নেবে যদি একটু বলতেন? নেবে আমার মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করবে। আচ্ছা, আইসা একদম দেখা নিজের হাতে দহন করে, বা আপনার রাখাল আছে, আপনার রাখাল দেশে দহন করে যাচাই বাছাই করে নেবে। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ইনশাআল্লাহ আপনিও ভালো থাকবেন।